ভিউয়ার্স, আপনাদের সবাইকে ওয়েলকাম করছি আরেকটি নতুন ব্লগে। আজকে আপনাদেরকে নিয়ে যাব জার্মানির সবচেয়ে সুন্দর একটা ক্যাসেলে, যেটার নাম হচ্ছে নয়শওয়াইস্টাইন ক্যাসেল। এই ক্যাসেলটা সব ডিফারেন্ট সিজনে হচ্ছে ডিফারেন্টভাবে সুন্দর লাগে। যখন স্নোফল হয় তখন একটা অসাধারণ দৃশ্য দেখা যায় এই নয়শওয়াইস্টাইন ক্যাসেলে। তারপর সামারে অনেক সুন্দর একটা ভিউ থাকে, সেম অ্যাজ অটামেও হচ্ছে যে খুব সুন্দর একটা কালারফুল ভিউ দেখা যায়। উইন্টারে এবং হচ্ছে অটামে আমাদের যাওয়া পসিবল হয়নি, তাই সামারে এখন আমরা যাচ্ছি নয়শওয়াইস্টাইন ক্যাসেলে। আর এটা হচ্ছে ফুসেন একটা সিটি আছে, ওখানে অবস্থিত। তো আমরা আজকে হচ্ছে ফ্রাইডে, আমরা সকালে হচ্ছে রওনা দিই। তো ফার্স্টে হচ্ছে আমরা ফুসেনের বানফ যেখানে, ওখানে পৌঁছানোর পর ওখান থেকে হচ্ছে আমরা ফার্স্ট হচ্ছে একটা ওয়াটারফল আছে এখানে, যেটার নাম হচ্ছে লেকফল ওয়াটারফল। আমরা ফার্স্ট ওখানে যাই, ওখান থেকে পরে হচ্ছে আমরা আবার বানফে ব্যাক করে বানফ থেকে বাসে করে হচ্ছে আমরা নয়শওয়াইস্টাইন যে ক্যাসেলটা ওখানে আসি। আর এখানে মেইনলি হচ্ছে বাভারিয়াতে সবগুলো প্লেসই হচ্ছে মোস্ট অফ দ্য টাইম হচ্ছে পাহাড়ের উপরে, সো অল্প একটু না একটু হচ্ছে হাইকিং করতেই হয়। সেম অ্যাজ লেকফল যে ওয়াটারফলটা, ওখানে যাওয়ার জন্য আমাদেরকে প্রায় 5 থেকে 10 মিনিটের মতো হচ্ছে হাইকিং করতে হয়েছে। তারপর গিয়ে হচ্ছে যে এই লেকফল যে ওয়াটারফল, এটার হচ্ছে যে সুন্দর ভিউটা দেখা যায়। তারপর সেম হচ্ছে নয়শওয়াইস্টাইন ক্যাসেলের ক্ষেত্রে এটা হচ্ছে আরও অনেক উপরে, ওখানে হচ্ছে প্রায় হচ্ছে 25 থেকে 30 মিনিটস হচ্ছে হাইকিং করে হচ্ছে যে এই ক্যাসেলটাতে যেতে হয়। তবে এখানে একটা ভালো জিনিস আছে, যেটা হচ্ছে ওখানে একটা হর্স রাইডের ব্যবস্থা আছে। হর্স রাইডে করে হচ্ছে প্রায় অর্ধেক পথ হচ্ছে যাওয়া যায়, সো হচ্ছে যেটা হচ্ছে যে অনেকটুকু কষ্ট কমিয়ে দেয়। আর আমাদের জন্য হচ্ছে হর্স রাইডটা হচ্ছে যে লাইফে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ছিল, আমরা খুবই এনজয় করেছি। তো ওখানে যাওয়ার পর হচ্ছে যে আরও 2টা পয়েন্ট আছে। একটা হচ্ছে এখানে একটা ব্রিজ আছে, যে ব্রিজটা দিয়ে হচ্ছে যে নয়শওয়াইস্টাইন ক্যাসেলের হচ্ছে যে সাইড ভিউটা দেখা যায়। তো আমরা প্রথমে ক্যাসেলে গিয়ে তারপর ওখান থেকে হচ্ছে যে আমরা এই ব্রিজটাতে যাই। এই ব্রিজটার নাম হচ্ছে মারিয়ান ব্রিজ, এখান থেকে হচ্ছে যে ফুল ভিউটা দেখা যায়। এরপরে হচ্ছে চাইলে হচ্ছে আবার অর্ধেক পথ এসে ওখান থেকে হচ্ছে চাইলে হর্স রাইডে করে হচ্ছে নিচে নামা যায়, বাট উঠার চেয়ে পাহাড়ে নামাটা হচ্ছে অনেক ইজি, তাই আমরা হচ্ছে নামার জন্য আর হর্স রাইড নিয়ে আমরা নিজেরা হেঁটে হেঁটেই নেমে গিয়েছিলাম। এটাই ছিল আমাদের নয়শওয়াইস্টাইন ক্যাসেলের হচ্ছে ডে ট্রিপ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।